তুমি জানো কি? যে তুমি যেই গিফটের কথা তোমাকে যে গিফটের কথা বলা হয়েছিল সেই গিফটটা আজকে এসছে, মিমি দিবে বলেছিল। তো জানি না তো। জানো না? তুমি যখন ঘুমিয়েছিলে তখন গিফট এসেছে। কেন গিফট দিবে বলো তো? কেন? কেন তুমি এত ভালো রেজাল্ট করেছো তাই জন্য। তাহলে এরপর থেকে ভালো রেজাল্ট করবে, তাহলে আবার গিফট পাবে, ঠিক আছে? তুমি যদি ভালো রেজাল্ট নাও করো তাহলেও মিমি গিফট দিবে বলেছে, জানো? যাতে পরের বার ভালো রেজাল্ট করতে পারো, সেই জন্য ভালো পড়াশোনা করতে হবে। তুমি তাহলে চোখটা বন্ধ করো, আমি গিফটটা আনি আজকে। তাহলে তোমার গিফটটা আমরা আনবক্সিং করবো, ঠিক আছে? এই দেখো গিফট চলে এসছে। তুমি আনবক্সিং করবে না আমি করবো? তুমি করবে? তুমি করবে? তুমি করবে না আমি করবো গিফটটা আনবক্সিং? এখানে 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 এখানে। ও তাই, তুমি ওই ওই ডলগুলোর সঙ্গে করবে না? এটা আলাদাভাবে ওপেন করবে? আচ্ছা। অন্য কিছু তো খুলছেই না। কি আছে এর মধ্যে? তুমি খুব এক্সাইটেড? বের তো করো দেখি কি। হ্যাঁ, কতগুলো পা? কি দিয়েছে এতগুলো পায়ের? ওয়াও, কি সুন্দর এসছে মাম্মা। এটা কি? কেমন লাগছে? এটা কি সেটা তো বলো, আমি তো বুঝতে পারছি না। বাট এটা আমার একটু এটা অক্টোপাস। কি এটা? এটা অক্টোপাস, বানি অক্টোপাস, বানি বানি বানি। ও বানি অক্টোপাস। তুমি কি মিমির কাছে চাইছিলে না মিমি তোমাকে নিজে থেকে দিয়েছিল? হ্যাঁ, এটা ছিল। আর একটা কিছু সিক্রেট দেখবে, কি? এটা পাল্টানো যায় না অ্যাকচুয়ালি। এটা এরকম করে ডিজাইন করা হয়েছে, সেটা সুন্দর। হ্যাপি হ্যাপি। এটা কি হোলির মতো লাগছে না? কালার লাগিয়েছে মনে হচ্ছে না? মানে এটা অ্যাকচুয়ালি তো। ওর কটা লেগ আছে, কটা পা আছে দেখো তো। 1 2 3 4 5 না 7 7 না 8 তো। 8টা পা থাকে, 8টা পা থাকে, সেই জন্যই তো ওর নাম অক্টোপাস। এই দেখো এখানে একটা হার্ট আছে। কই? হ্যাঁ, এটা একটা হার্ট। লাগে ডরিমন লাগছে না? ডরিমন? এই ডরিমন এখানে এই স্টারটা, এই চোখটা, এই চোখ ডরিমন। ডরিমন বালিশ হিসাবে ইউজ করে। কই দেখি বালিশ হিসাবে কিভাবে ইউজ করে? এরকম করে শুতে পারো, সুন্দর লাগে। কিন্তু এই খেলাটা তুমি বালিশের সাথে রাখতে পারবো? হ্যাঁ, সুন্দর লাগছে। বালিশ 3 4 5 6 7। সেই তো 8 লেগস। আর কান দুটো। কি সুন্দর এসছে না বাবাই? হ্যাঁ, ভীষণ সুন্দর এসছে। আমি ভাবছিলাম যে হয়তো ভালো আসবে না অনলাইন থেকে, কিন্তু এটা ভীষণ সুন্দর পাঠিয়েছে। মিমি ভালো সিলেক্ট করেছে বলো তোমার জন্য। তোমার বার্থডে কিছুদিন পর তখন আবার একটা গিফট পাঠাবে, তখন তুমি দেখো আমাকে কেমন লাগছে। এটা বালিশ, এটা আমার অনেক ভালো লাগছে। তাই কেমন লাগছে? তোমাকে ভীষণ সুন্দর লাগছে, কিন্তু অক্টোপাসে তো চোখ মুখ আটকে গেছে। ওয়াও, খুব সুন্দর লাগছে দেখতে। বাহ, লেগগুলো তো খুব সুন্দর। অনেক পছন্দ হয়েছে একটা। না, চোখটা ব্লু। চোখটা ব্লু। চোখটা মনে হচ্ছে হোলি খেলেছে, ব্লু হয়ে গেছে। হোলি খেলার পর ব্লু? হ্যাঁ, হোলি তো পেরিয়ে গেছে, ওই জন্য মনে হয় হোলি খেলে তারপরে এসছে, সেই জন্য ওরকম হয়েছে। তাহলে ও এটা স্টাইল? এটা হোলি নয়, এটা স্টাইল। স্টাইল দিয়েছে। এটা পিঙ্ক ছিল তো, এবার না একটু এটা ভালো লাগছিল না, সেই জন্য একটু একটু হোলির মতো স্টাইল দিয়েছে। কিছু হচ্ছে কিছু কিছু ব্লু, হোয়াইট আর পিঙ্ক। ব্লু, হোয়াইট আর পিঙ্ক। তো টয়টা কতটা সফট, একটু চিপে ধরো তো। স্পেস মনে হচ্ছে না, প্ল্যানেট থেকে এসছে মনে হচ্ছে কোনো। অনেক সফট। অনেক সফট না? আর এখানে
বসা দাঁড়ানো যায়, এরকম করে দাঁড়ানো যায় জানো, এই যে দাঁড়িয়ে গেল সোজা। আমগুলো এরকম এরকম করা যায়, এরকম বা এরকম বা এরকম বা এরকম এরকম এরকম। এ কি খেতে দিয়ে তুমি বলো তো? খায় না, কি বলো, এ খায়? এ জীবন তো না। হে বাবা, সত্যি এ খায়? আরে খেলনা তো কি হলো, খাবার খায় বাবাই, খায় না, সত্যি খায়। এ কি বলছো তুমি, ওকে খাইয়ে দেখো, খাবে। খায় না, ও ফিশ খায়, ফিস খায় না, চিংড়ি মাছ, চিংড়ি মাছ খায়। খায় না। ঠিক আছে, তাহলে আমি যখন আনবো চিংড়ি মাছ তখন ওকে দিব, দেখবো ও খায় কিনা। ঠিক আছে, ঠিক আছে। কি বলবে মিমির যে গিফটটা পাঠালো, মিমিকে কি বলবে? থ্যাংক ইউ। থ্যাংক ইউ। বুঝতে পারবে। বাহ, কি সুন্দর লাগছে। বাহ, অক্টোপাস মেয়ে। হ্যাঁ তুমি অক্টোপাস মেয়ে মনে হচ্ছে, তোমাকে মনে হচ্ছে অক্টোপাস আটকে নিয়েছে, পড়ে গেল। আমার তার বেশি বেশি পড়াশোনা করতে হবে, তো সেই জন্য আমি বেশি বেশি পড়াশোনা করে আমি গিফট আরও এরকম হুম। সেম সেম আস্তে আস্তে বাড়তে থাকবে। আর আমার সব থেকে যে এরকম অনেক কালেকশন হয়ে যাবে। আচ্ছা। এই দেখো, এটা লুকাচ্ছি দেখো, হুম। যে পিকাবু পিকাবু পিকাবু। তার মানে আমি বুঝতে পারছি তুমি খুব হ্যাপি, তাই তো? হ্যাঁ, আর খেতে হবে বাবু। এটা অনেক বাউন্সি, এটা হুম। বাউন্স বললেও উপরে চলে আসে, তারপরে নিচে যায়। হুম। ল্যান্ডেড লাগছে দেখো, হ্যাঁ মনে হচ্ছে না? উই, জায়গা নেই এর মধ্যে, কোথায় রাখবো? এটা আমার ফ্রেন্ড। হ্যাঁ, কত কিছু বানিয়েছো, তো এইবার এর তো জায়গা নেই, কোথায় রাখবে একে? কোথায় রাখবে, কোথায় একে? আছে? বুঝতে পারছি না কোথায় রাখবো। ওর জায়গা হয়ে গেছে, ওকে সোজা করে রাখো। এই যে ওকে ওকে সোজা করে রাখো। ওয়াও, হ্যাপি। হ্যাপি।